এস মজুমদার কায়োপ্রাকটিক। আমরা বলেছিলাম যে হৃদয়কে সে একজন ভবিষ্যৎ প্রজন্মের ডাক্তার, তাই এবং আশা করি সারা বাংলাদেশের সবাইকেই কোনো না কোনোভাবে হেল্প করতে পারবে, কোনো না কোনোভাবে সে চিকিৎসা দিবে এবং অনেক সেবা করবে। তো এর মধ্যে সে আসে আমার এখানে, তার BHL AB27 পজিটিভ, মানে তার হিপ জয়েন্ট অ্যাঙ্কোলাইজিং। তো হিপ জয়েন্ট অ্যাঙ্কোলাইজিং নিয়ে আমার এখানে আসে। আমরা গত ভিডিওতে বলছিলাম যে ওর সুস্থ হয়ে গেলে আমরা একটা ভিডিও দিব। তো এখন আমরা আজকে তাকে 3টা সেশন কাজ করি, 3টা সেশন চিকিৎসা দেই। 3টা সেশন চিকিৎসা দেওয়ার পরে মোটামুটি তার হিপ জয়েন্ট একদম ফ্রি। হ্যাঁ, এখন উঠা বসা চলাফেরা হাঁটা শোয়া ঘুমে কোনো রকম ব্যথা হয় না? আচ্ছা, কোনো রকম ব্যথা হয় না। আচ্ছা, যদি তোমার মতো যারা এই বয়সে বা আরো কম বয়সে, যাদের বয়সটা ধরো 20-এর নিচে আছে বা 15-16 বছর বয়সে হিপ জয়েন্টে আক্রান্ত হয়, যে তুমি একজন ডাক্তার মানুষ, ডাক্তার আরো বড় ডাক্তার হবো আশা করি, কিন্তু এই ক্ষেত্রে যারা হিপ জয়েন্ট অ্যাঙ্কোলাইজিং এর শিকার হয়েছেন, যাদের বয়স 15-16-20-25 বছর, মানে যারা এখনো একবারে ব্লক হয়ে যায়নি, মানে একেবারে মানে একটার সাথে কাটতে যায়নি, এদের কি করা উচিত? ধন্যবাদ আমাকে একটা সুন্দর একটা কোশ্চেন করার জন্য। মূলত হচ্ছে যে আমার কিছুদিন আগে একটা প্রবলেম হয়েছিল, যে বললো আঙ্কেল HLA27 পজিটিভ আসছে, যেটা কিনা আমাদের মূলত হিপ জয়েন্টে প্রবলেমটা করে। হিপ জয়েন্টটা অনেক সময় একদম আটকে ফেলে, হিপ জয়েন্ট করে, কোমর করে, শোল্ডার করে এবং নেক করে। জি জি, আমার যেটা প্রবলেম হয়েছে আর কি, আমি সেটাই আমার মতে বলতেছি আর কি। যদি এরকম কারোর হয়ে থাকে, ফার্স্ট অফ অল কোন মেডিসিন এত কোন কাজ করবে না সেটা আমি নিজে বুঝতে পারছি, কারণ আমিও মেডিসিন খেয়েছিলাম, কোন কাজে আসে নাই। বাট পরবর্তীতে থেরাপি নিলাম, 1 বছর আগে মনে হয় কিছুদিন থেরাপি নিয়েছিলাম, ওইটাতে কিছুদিন ভালো ছিলাম, বাট পরবর্তীতে দেখেছি খুব ব্যথা আবার। তারপরে শেষ পর্যন্ত আঙ্কেলের কাছে আসলাম, আমি অ্যাডজাস্টমেন্টের মাধ্যমে চিকিৎসা নেওয়ার জন্য, তাই তো? জি জি জি, এখন মোটামুটি অনেকটাই সুস্থ আছি আমি। আর আমার মতো যদি কেউ আক্রান্ত হন, আমার সাজেশন থাকবে যে কোন একজন ভালো থেরাপিস্টের কাছে যাবেন, যে কিনা আপনাকে মানে কি আপনার হিপ জয়েন্ট গুলোকে ভালো মতো, শুধু থেরাপিস্ট নয়, সেখানে কায়োপ্রাকটিক এক্সপার্টের কাছে যেতে হবে। কায়োপ্রাকটিক এক্সপার্টের কাছে যেতে হবে। আমার ভাগ্য হলো ওনার সাথে আমার আম্মু পেশেন্ট ছিল, সেই সুবাদে আমি খুব আর্লি ট্রিটমেন্টটা নিতে পারছি। আর এই জন্য মনে হয় আমার ভবিষ্যতে অতটা প্রবলেম হবে না, আর হলেও তো উনি আছেন। আর যদি কারো হয় তারাও আসতে পারেন ওনার কাছে, এটাই কামনা রইল। সেবার ধরনটা কিরকম? সেবার ধরনটা মূলত হচ্ছে আপনাকে আপনার প্রবলেম অনুযায়ী উনি বিভিন্ন মানে মেয়াদ অনুযায়ী চিকিৎসা দিয়ে থাকেন। এখন যদি আপনার বেশি প্রবলেম হয়, হয়তো বা উনি অনেকদিন থেরাপি দিবেন, যেটা কিনা আপনারই প্রয়োজন। আর যদি প্রবলেমটা কম হয় তাহলে অনেক কম দিবেন, আর আপনাকে নির্দিষ্ট সময় বলে দিবেন যে কতদিন পর পর আসবেন, ওই অনুযায়ী। কারণ যাদের অ্যাঙ্কোলাইজিং এর প্রবলেম, যাদের অ্যাঙ্কোলাইজিং হয়, তাদের বিভিন্ন জয়েন্ট বিভিন্ন সময় অ্যাটাক করার সম্ভাবনা থাকে। এই সম্ভাবনাকে উড়িয়ে দেওয়া যায় না, আর এর কোনো ওষুধও পৃথিবীতে আবিষ্কার হয় নাই এখন পর্যন্ত। তো সুতরাং যারা এই অ্যাঙ্কোলাইজিং এ আক্রান্ত আছেন দেশে এবং দেশের বাইরে, এবং যারা এই চিকিৎসার সাথে জড়িত আছেন, তাদেরকে আমরা বলবো যে একটু যত্ন সহকারে প্রত্যেকটা, কারণ এদের বয়স অনেক কম, এরা ভবিষ্যতে অনেক দূর আগাবে, এদের জীবনটাকে সুন্দর এবং সুস্থ রাখার চেষ্টা করবেন। খোদা হাফেজ।